বাংলাদেশে ছাগল অন্যতম গৃহপালিত পশু। ছাগলকে গরিবের গাভী বলা হয়, কারণ গাভী পালনের জন্য প্রাথমিক মূলধন, বাসস্থান ও খাদ্য বেশি লাগে। ছাগি 6 থেকে 7 মাসের মধ্যে বাচ্চা ধারণ ক্ষমতা অর্জন করে। এটি একসাথে 2 থেকে 3টি করে বাচ্চা দেয়। 6 মাস অন্তর অন্তর বছরে 4 থেকে 6টা বাচ্চা দেওয়ার কারণে ছাগল কৃষকের নিকট খুব জনপ্রিয়। ছাগলের মাংস খুব সুস্বাদু, তাই বাজারে ছাগলের অনেক চাহিদা রয়েছে। দেশে ছাগল পালনের হার বেড়ে চলেছে। বাড়তি আয়ের পথ হিসাবে শহর থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষের মধ্যে এক্ষেত্রে এক ধরনের সাড়া পড়েছে। ছাগল পালনে নিজের ভাগ্যের পরিবর্তন করেছে অনেকেই। প্রবল ইচ্ছাশক্তি আর মনোবল থাকলে নিজের ভাগ্যের পরিবর্তন করা যায়। তার প্রমাণ দিয়েছেন খুলনার তেরোখাদা উপজেলার পাতলা বাজার এলাকার সোহান মোল্লা। বছর 2 আগে ইরাকে থাকাকালীন সময়ে ছাগল পালনের প্রশিক্ষণ নেন তিনি। দেশে ফিরে নদীর পাড়ে খোলা জায়গায় দেশি বিদেশি ছাগলের আধুনিক খামার করেছেন তিনি। তার খামারে রয়েছে অর্ধশতাধিক দেশি বিদেশি জাতের ছাগল। কৃষি ও কৃষকের গল্পে আজ আমরা দেখব তার ছাগল পালন। দর্শক বন্ধুরা, শুনছিলেন খুলনার তেরোখাদা উপজেলার 18 বাকি নদীর পাড়ে একজন বেকার যুবকের ছাগলের খামারের গল্প। এখন কথা বলবো তার সাথে। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? জি, আমি ভালো আছি। আপনার ছাগলের খামারটা ঠিক কত বছর হলো? 2 বছর 3 মাস হলো। 2 বছর 3 মাস। প্রথমে কি জাতের ছাগল এবং কত পিস ছাগল নিয়ে শুরু করেছিলেন? আমি প্রথমে ব্ল্যাক বেঙ্গল, অল্প কিছু ব্ল্যাক বেঙ্গল এবং কিছু ক্রস জাতের ছাগল নিয়ে শুরু করেছিলাম। প্রথম অবস্থায় 10 পিস ছাগল নিয়ে আমি শুরু করেছিলাম। এখন মোট কত পিস ছাগল রয়েছে? এখন আমার 65 পিস ছাগল আছে। এগুলি কি বাচ্চা দেওয়ার মতো হয়েছে? সবগুলি কি? হ্যাঁ, বড় যেগুলো আছে সবগুলোই বাচ্চা দেওয়ার মতো, আর ছোট অল্প কিছু আছে। আচ্ছা, বড়ই বেশি। কোন ধরনের ছাগলগুলো বিক্রি করেন? আমি ক্রস ব্রিডের ছাগলগুলো বিক্রি করব। এগুলো কেমন দামে বিক্রি হয়? নিচে 10,000 টাকা আর উপরে 12-14 এরকম, 15 নিচে। সাধারণত এগুলো কোন জাতের ক্রস ব্রিড? এটা হরিয়ানার ক্রস ব্রিড আছে, শিরোহির ক্রস ব্রিড আছে, তোতার ক্রস ব্রিড আছে, তারপরে আপনার এই কাশ্মীরির ক্রস আছে, যমুনা পাড়ির ক্রস আছে, তারপরে যে বারবারির ক্রস আছে, এগুলাই সাধারণত। তো এই ছাগল পালনের শুরুতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। জাত নির্বাচন কিংবা জায়গাটা প্রস্তুত করা। একটি ছাগলের জন্য তো নির্দিষ্ট জায়গারও প্রয়োজন রয়েছে এবং এর ঘরটা একটু খোলামেলা হলে এদের জন্য ভালো হয়। 2 বছরেই সফলতা পেয়ে গেলেন? হ্যাঁ, 2 বছরে আমি সফলতা পেয়েছি। প্রথমে হয়তো একটু লস মেনে নিতে হবে প্রথম 1 বছর। 1 বছরের পর থেকে লাভবান হতে পারবো। আমি বাইরে ছিলাম, বাইরে থাকা অবস্থায় আমি ওইখানে 4 মাসের একটা ট্রেনিং করি ছাগল পালনের উপরে। আচ্ছা, 4 মাসের একটা ট্রেনিং করি। ট্রেনিং করার পরে ওরা আমাকে যেভাবে শিখাইছে আমি দেশে এসে সেইভাবে তো করার চেষ্টা করছি। ইরাকে। আচ্ছা, ওরা যেভাবে শিখাইছে আমি সেইভাবেই করছি। ওরা কিভাবে শিখালো আর আপনি কিভাবে করলেন একটু জানতে চাই। মানে ওটা আমি প্র্যাকটিক্যালি করছি, যে ওরা যেটা করে আমি সেটা করছি, দেখছি, শুনছি, সেভাবেই করছি। কোন ছাগলকে উঠায়, খাওয়ায়, কি ভ্যাকসিন করা লাগে, এগুলাই সাধারণত। আপনি অনেক খোলামেলা জায়গায় করেছেন দেখছি। ছাগলের জন্য ছোট ঘর থাকলেও আপনি সারাদিনই এখানে তাদেরকে ছেড়ে দিয়ে রাখছেন। তো এই বিষয়ের সুবিধাটা একটু জানতে চাই। ছাগলগুলো যদি খোলামেলা থাকে, যদি জায়গা বেশি থাকে, যত জায়গা থাকবে ছাগলের রোগ বালাইটা তত কম আসবে। ছাগলের গন্ধের কারণে ছাগলের রোগটা বেশি আসে সাধারণত। এখন এখানে খোলামেলা জায়গা, গন্ধটা কম আসছে। আপনি কোনো গন্ধ পাচ্ছেন এখানে? না, এখানে কোনো গন্ধ। তাই এই জন্য ছাগলের রোগটাও কম আসে এখানে। আচ্ছা, এদের খাবারের একটা বড় যোগান প্রতিদিনই দেওয়া লাগে, বিশেষ করে ঘাস। হ্যাঁ, আমার অলরেডি 2-2.5 বিঘা জমিতে ঘাস চাষ করা আছে। আমি সেখান থেকে ঘাস আনছি, সেই ঘাসগুলো এদের খাওয়াচ্ছি প্রতিদিন। সারাদিন এদেরকে কখন কয়বার খাওয়া দেন? সকালবেলা এদেরকে খড় খাওয়ানো হয় সাধারণত। আচ্ছা, খড় এবং গমের ভুসি, চিটাগুড় দিয়ে মিক্স করে খাওয়ানো হয়। আর তারপরে খাবার দেওয়া হয় ঘাস, কাঁচা ঘাস। আমি লাগাইছে নেপিয়ার ঘাস কেটে ওদের খেতে দিই। দুপুরবেলা এই পানি আর ভুসি মিক্স করে ওদের খাবার দিই। সন্ধ্যার আগে কিছু ঘাস দিই, সন্ধ্যার সময় আবার পানি আর ভুসি মিক্স করে খাওয়ায় উঠায় রাখি। একটি ছাগলের জন্য তো নির্দিষ্ট জায়গা নির্বাচন থাকে, যে এই ছাগলটি এতটুকু জায়গায় থাকবে, তাহলে জন্য খুব ভালো হয়। তো আপনার এখানে এটা আসলে ঘরের হিসাবে বলা যায়, যে ঘরের হিসাবে আপনার 3 স্কয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। আচ্ছা,
সেখানে আপনি কতটা জায়গা দিচ্ছেন প্রতিটি ছাগলকে? আমি 4 স্কোয়ার ফিটের উপরে জায়গা দিচ্ছি ওদের একটি ছাগলের জন্য। আচ্ছা, আপনি যেমন নদীর পাড়ে খোলামেলা জায়গায় জি করেছেন, জি। তো এরকম খোলামেলা জায়গায় করলে তো ছাগলের রোগবালাই অনেক কম হয় এবং ছেড়ে হ্যাঁ দিয়ে হ্যাঁ, রাখলে অনেক। আমার এখানে কোনো রোগ নেই বলতে হয় ছাগলের। তারপরেও অনেক রকম ভ্যাকসিন টিকা তো প্রয়োজন হয়। হ্যাঁ, সেগুলো- ভ্যাকসিন টিকা সবগুলো কমপ্লিট করা আছে। সেগুলো কি কি টিকা থাকে? পিপিআর টিকা দেওয়া আছে, গোট পক্স দেওয়া আছে, এফএমডি টিকা দেওয়া আছে। এই 3টা টিকা দেওয়া আছে, আর যেগুলো সাধারণত লাগে এদের। আচ্ছা আচ্ছা, তো এই ছাগল খামারের প্রতিদিনের যে কাজ থাকে সেটি একটু জানতে চাই। সকালবেলা ঘুম থেকে উঠে ছাগলগুলোকে প্রথমত যখন নিশিটা টেনে যায়, মানে শুকায় যায়, তখন ছাগলগুলো ছেড়ে দিই। আচ্ছা ছাগলগুলো ছাড়ার আগে এদের ঘাস দিয়ে নিই, তারপর ছাগলগুলো ছেড়ে ওরা যখন ঘাস খাবে তখন ঘরটা পরিষ্কার করার পরে আবার আমি ঘাস কাটতে চলে যাবো, ঘাস কেটে এনে তারপরে ওদের আবার ঘাস দেবো। আচ্ছা, মানে সারাদিন এদেরকে হ্যাঁ, নিয়ে থাকতে হয়। এদেরকে নিয়েই থাকতে হয়। এখানে আপনারা কয়জন কাজ করছেন প্রতিদিন? এখানে আমি, আমার আব্বু, ছোট ভাই, মোট 3 জন আমরা কাজ করছি। মানে আপনার পুরো পরিবারের সময়টা এখানে? হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে তো অনেক উন্নত জাতের ছাগলই রয়েছে, তো অনেক খামারে দেখা যায় উন্নত জাতের ছাগল তৈরি করা হয় বীজ দিয়ে, কিংবা সেখানেই পুরুষ ছাগল নিয়ে আসা হয়। তো সাধারণত কয়েক প্রকারের পাঠা ছিল, বর্তমানে এখনও আমার কাছে 3 প্রকারের পাঠা আছে। আমার কাছে আরও 3-4 প্রকারের পাঠা ছিল, আমি বিক্রি করে দিছি। আর এখন 3 প্রকারের পাঠা আছে। আমি নিজে থেকেই এইগুলা, মানে যে পাঠাগুলো আছে ওদের দিয়ে ব্রিড করাচ্ছি খামার থেকে। আপনি এই 2 বছরে কত পিস ছাগল ব্রিড করিয়েছেন? 2 বছরে কত পিস ছাগল ব্রিড করেছে আসলে সেক্ষেত্রে তো সঠিকভাবে বলা যাবে না, তো অনেক বলতে হবে। কেমন জাতের ছাগল নিয়ে শুরু করা উচিত? প্রথমত ক্রস ব্রিডটা নিয়ে শুরু করলে ভালো। ব্ল্যাক বেঙ্গলও অনেকে ব্ল্যাক বেঙ্গল করতে চায়। ব্ল্যাক বেঙ্গলটা আসলে বাড়ে কম, বাচ্চা যদিও বেশি হয়, বাড়ে কম। ক্রস ব্রিডটা সেদিক থেকে অনেক গুণগত মানের। আচ্ছা, ক্রস ব্রিডটা নিয়ে শুরু করলে তারা তাড়াতাড়ি লাভবান হতে পারবে। কারণ একটা ক্রস ব্রিডের ছাগল দেখা যাচ্ছে 2 মাস লালন পালন করলে, একটা বাচ্চা যদি হয় 2 মাস যদি বয়স হয়, তার সর্বনিম্ন 10 কেজি ওয়েট হবে। আচ্ছা আর একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা যদি হয় সেক্ষেত্রে 3 কেজি ওয়েট হবে 2 মাসে। আচ্ছা, তাতে ক্রস ব্রিডের বাচ্চাটা অনেক ডেভেলপ হয়। সাধারণত এই ছাগলগুলো 1 বছরে কত ওজন হয় এবং কেমন দামে বিক্রি করা যায়? 1 বছরে আপনার ওয়েট হবে 20 কেজির মতো। আচ্ছা, 1 বছরে তার থেকে আপনি 14 কেজির মতো মাংস পাবেন। এখন আপনার এই যে খামারে যে ছাগলগুলি রয়েছে, তো আপনার মাসে কেমন আয় হচ্ছে এখান থেকে? এটা বিক্রি সব? হ্যাঁ, ছাগল বিক্রি দিয়ে আমার মাসে প্রায় 50-60 হাজার টাকার মতো ইনকাম হচ্ছে এখান আর থেকে। প্রতিনিয়ত তো ছাগল এখান থেকে প্রতি বছর পাচ্ছেন, কিংবা বিভিন্ন খামার থেকেও তো ছাগল কিনছেন। হ্যাঁ, আমি বিভিন্ন খামার থেকে এখনও ছাগল সংগ্রহ করি, যেটা আমার চয়েজে আসে সেটা আমি তখনই সংগ্রহ করে নিয়ে আসি। প্রাণী সম্পদ খুব বেশি কোনো সহযোগিতা পাই না, যতটুকু পাই ভ্যাকসিনেশন, এইগুলাই। এই পর্যন্তই। আমি ভ্যাকসিন নিয়ে আসি, ওরা আমাকে ভ্যাকসিন দেয়, কিন্তু ওরা এখন আমার এখানে আসে নাই। আপনার এখানে যে ছাগলের জাতগুলি রয়েছে, এর ভেতরে কিছু জাতের ছাগল আমরা একটু দেখতে চাই। চলেন। কি জাতের ছাগল? এটা বোয়ারের ক্রস। এটার এখন দাম কত? এটার এখন দাম আছে আপনার 20,000 টাকা। এই ছাগলটা? হ্যাঁ, এটা আপনি প্রেগনেন্ট আছে 3 মাসের। কত টাকা দিয়ে কিনছিলেন? এটা আমি কিনছিলাম, আমার কেনা ছিল 12,000 টাকায়। 12,000 টাকা। কতদিন আগে কিনেছিলেন? এটা আমি 4 মাস আগে কিনছিলাম। 4 মাস আগে 12,000 টাকা দিয়ে হ্যাঁ। কিনেছিলেন? এটা আমার কেনা ছিল 35,000 টাকায় গাভীন অবস্থায়। এর দুটো বাচ্চা আছে, কতদিন হলো? ভিতরে আছে। এটা 3 মাস হয়েছে। এখন এটার দাম কত? এখন আপনার 60,000 টাকা দাম আছে দুটো বাচ্চা সহ, এই একটি ছাগলের, মানে বাচ্চা সহ আর কি। বাচ্চা ছোট তো। আচ্ছা, মানে এই ধরনের জাত ছাড়া আরো উন্নত জাতের হ্যাঁ, একটা মেয়াওতিত আছে আমার কাছে। এটা? হ্যাঁ, এটা আমি রিসেন্ট সংগ্রহ করছি, 1 মাসের মতো হলো। এটার দাম কেমন? এটার দাম আছে আপনার 35,000 টাকা। এটা আপনার এখানে যে সকল ছাগল রয়েছে, এর মধ্যে সবচেয়ে দামি ছাগল কোনটি? এর মধ্যে দামি ছাগল বলতে গুজরি। গুজরিটা কোথায়? এই যে গুজরিটা, এই যে। এগুলোর দাম কেমন? এটা 50-এর উপরে আছে বর্তমান। এই একটা প্রেগনেন্ট আছে। কত বছর বয়স এটা? এটা আগে 2বার বাচ্চা দিছে, দেখতে এরকম লাগতেছে। এটা আগে 2বার বাচ্চা দিছে, 3বার বাচ্চা দেবেও। মানে এই গুজরি ছাগলটার দাম অনেক বেশি। আমাদের দেশের সাথে এগুলো অনেক মানিয়ে নিচ্ছে পরিবেশের সাথে। হ্যাঁ, এটা পরিবেশের সঙ্গে অনেক মানিয়ে নিচ্ছে, কিন্তু আপনারা দেখা যাচ্ছে বিটল, তারপরে যে হ্যাঁ, বিটলটাই বেশি রকম। বিটলটা আমাদের দেশে মানানসই না, গুজরিটা মানানসই।
ছাগলের দাম সম্পর্কে একটু জানতে চাই। শিরোহিটা 20 থেকে 25,000, গুজরিটা আপনার 35 থেকে 40 এর ভিতরে। এগুলোর বয়স কেমন? বয়স 1 বার 2 বার 3 বার বাচ্চা দিছে, এমন সর্বোচ্চ 3 বার, সর্বনিম্ন 1 বার। এগুলো কত বছর বাচ্চা দেবে? এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে বলে এটা 8 বার বাচ্চা দেয়, একটা ছাগল 8 বার বাচ্চা দেয়। আমি উন্নত ছাগলগুলো তুলেছিলাম, বিক্রি হয়ে গেছে, আবার তুলবো কিছুদিন পরে। এখানে কি আরো বড় ঘর করার ইচ্ছা রয়েছে? হ্যাঁ, আমি এখানে আবার ঘর করবো, এখানে মাটি কেটে ঘর করবো আবার। এই যে এই পাশে অনেক জায়গা আছে তো আমার। হ্যাঁ, তখন কি জাতের ছাগল নিয়ে কাজ করবে? আমি সাধারণত তোতা ছাগলটা বেশি পছন্দ করি, তোতা, হরিয়ানা, এইগুলাই, গুজরি, শিরোহী। আমি বড় জাতের ছাগল নিয়ে কাজ করার চিন্তা ভাবনা নিছি। আমার আরও অনেক ছাগল ছিল, ছাগলগুলো বিক্রি করে দিছি। হ্যাঁ হ্যাঁ, আমার 100+ ছাগল ছিল এখানে। মোটামুটি 100+ ছাগল ছিল, সেখান থেকে আস্তে আস্তে আরও ছাগল কমাচ্ছেন, আরও বাড়াচ্ছেন? হ্যাঁ, বাড়াচ্ছি বলতে উন্নত যাত্রা করতেছি। আর ছোট যেগুলো ক্রসের আছে আপনার, এই যে ব্ল্যাক বেঙ্গল আছে, ব্ল্যাক বেঙ্গল তো নেই বললেই চলে, 17 পিস ব্ল্যাক বেঙ্গল আছে আমার কাছে। আর যেগুলো আছে ছাগল, সাধারণত কত পিস ছাগল নিলে একজন মানুষের মাসিক 50 থেকে 60,000 টাকা আয় হবে বলে আপনি মনে করেন? কেউ 70 থেকে 80টা ছাগল নিয়ে শুরু করে, মানে ছাগল লালন পালন করে, তাহলে দেখা যাচ্ছে আপনার বছর শেষে 10 লক্ষ টাকা ইনকাম আসবে। আপনি প্রতি মাসে তো ছাগল বিক্রি করতে পারবেন এমন না, কিন্তু আপনি বছরের একটা সময় ছাগলগুলো বিক্রি করতে পারবেন, দেখা যাচ্ছে তখন আপনার মাসিক ইনকামটা হিসাব চলে আসবে। তো 70 থেকে 80টা ছাগল লালন পালন করলে 50-60 হাজার টাকা মাসে সব খরচ বাদ দিয়েও থাকে। যেরকমটা আপনি বলছিলেন যে একটি ছাগল খামারে শুরুতে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু সেখান থেকে বছর শেষে একটা ভালো অঙ্কের টাকা লাভ করা যায়, যদিও সেখানে একটু পরিশ্রমটা বেশি দিতে হয়, ছাগলের রক্ষণাবেক্ষণ কিংবা ছাগলের সুবিধা অসুবিধা বুঝে শুনে মানে খামারটা পরিচালনা করতে হয়। যেরকম কষ্ট আপনি করেছেন আর কি, বিভিন্ন খামার থেকে এবং বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে এসে দেশে এসে খামার করেছেন, আপনার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমাদের অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্পে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ আমার এখানে আসার জন্য। প্রিয় দর্শক, দেখছিলেন একজন সফল ছাগল খামারির গল্প। এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।